নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ইন ব্রিফ। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন আপনারা এই চ্যানেলে পাবেন। বন্ধুরা, আজকে আমি আবারও একটি চাকরির নোটিশ নিয়ে চলে এলাম। সেন্ট্রাল রেলওয়ের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে 2532টি শূন্য পদে অ্যাপ্রেন্টিস নিয়োগ হবে। তো এই পদে আবেদন করতে গেলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, বয়সসীমা কত কি হতে হবে, আবেদন আপনারা কি করে করতে পারবেন, আবেদন করার শেষ তারিখ কবে, এই সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। অবশ্যই ভিডিওটিকে লাইক আর শেয়ার করে প্রয়োজনীয় বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দিয়ে তাদেরকেও এই বিষয়ে জানতে সাহায্য করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি। পোস্টের নাম হলো অ্যাপ্রেন্টিস, ডিপার্টমেন্ট হলো টেকনিশিয়ান ডিপার্টমেন্ট, মোট শূন্য পদ হলো 2532টি, জব লোকেশন হবে সেন্ট্রাল রেলওয়ে। আর ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে এই পদগুলোর জন্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখন বলবো এখানে কি কি পদ রয়েছে এবং কোন পদের জন্য কত ভ্যাকেন্সি রয়েছে। ক্যারেজ অ্যান্ড ওয়াগন বাডি বান্ডার পোস্টের জন্য রয়েছে 258টি ভ্যাকেন্সি, কল্যাণ ডিজেল শেডের জন্য রয়েছে 53টি ভ্যাকেন্সি, কুর্লা ডিজেল শেডের জন্য রয়েছে 60টি ভ্যাকেন্সি, মাতুঙ্গা ওয়ার্কশপের জন্য রয়েছে 547টি ভ্যাকেন্সি, এসএনটি ওয়ার্কশপ বাইকুল্লার জন্য রয়েছে 60টি ভ্যাকেন্সি, পারেল ওয়ার্কশপের জন্য রয়েছে 418টি ভ্যাকেন্সি, এসআরডিইই টিআরএস কুর্লার জন্য রয়েছে 192টি ভ্যাকেন্সি, এসআরডিইই টিআরএস কল্যাণের জন্য রয়েছে 179টি ভ্যাকেন্সি, ভুসাওয়াল ক্যারেজ অ্যান্ড ওয়াগন ডেপোটের জন্য রয়েছে 122টি ভ্যাকেন্সি, ইলেকট্রিক লোকোশেড ভুসাওয়ালের জন্য রয়েছে 80টি ভ্যাকেন্সি, মনমাদ ওয়ার্কশপের জন্য রয়েছে 51টি শূন্যপদ, টিএমডব্লিউ নাসিক রোডের জন্য রয়েছে 49টি শূন্যপদ, পুনে ক্যারেজ অ্যান্ড ওয়াগন ডিপোটের জন্য রয়েছে 31টি শূন্যপদ, ডিজেল লোকোশেডের জন্য রয়েছে 121টি শূন্যপদ, নাগপুর ইলেকট্রিক লোকোশেডের জন্য রয়েছে 48টি শূন্যপদ, নাগপুর ক্যারেজ অ্যান্ড ওয়াগন ডিপোটের জন্য রয়েছে 66টি শূন্যপদ, সোলারপুর ক্যারেজ অ্যান্ড ওয়াগন ডিপোটের জন্য রয়েছে 58টি শূন্যপদ, কুর্দুবাদি ওয়ার্কশপের জন্য রয়েছে 21টি শূন্যপদ। এখন বলছি এই পদগুলোতে আবেদন করতে গেলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে। এই পদের জন্য প্রার্থীকে 50% মার্কস নিয়ে 10th পাস হতে হবে এবং রিলিভেন্ট ট্রেডের ওপর আইটিআই কোর্স করা থাকতে হবে। এখন বলবো এই পদগুলোর জন্য প্রার্থীর বয়সসীমা কত হতে হবে। জেনারেল প্রার্থীদের ক্ষেত্রে 1/1/2021 তারিখের মধ্যে বয়স হতে হবে 15 থেকে 24 বছরের মধ্যে, ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বয়স হতে হবে 15 থেকে 27-এর মধ্যে, আর এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রে বয়স হতে হবে 15 থেকে 29 বছরের মধ্যে। এখন বলবো এই পদগুলোর জন্য প্রার্থীকে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে কত টাকা দিতে হবে। জেনারেল প্রার্থীদেরকে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে 100 টাকা, আর এসসি এসটি প্রার্থীদের ক্ষেত্রেও অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে 100 টাকা। পেমেন্ট প্রার্থীরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে পারবেন। এখন বলবো এই পদগুলোর জন্য প্রার্থীরা কি করে আবেদন করতে পারবেন। এই পদের জন্য প্রার্থীদেরকে অনলাইনে আবেদন করতে হবে। প্রথমে বলবো আপনারা অবশ্যই অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে অ্যাপ্লাই করার আগে ভালোভাবে পড়ে নেবেন। এরপর আপনারা অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে ফ্রেশার ক্যান্ডিডেট হলে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন এবং এরপর আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন। এরপর প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে পেমেন্ট কমপ্লিট করবেন, দেন ফর্মটিকে আপনারা সাবমিট করে দেবেন। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে দিই। অ্যাপ্লিকেশন শুরু করার তারিখ ছিল 6/2/2021 আর অনলাইনে অ্যাপ্লাই করার শেষ তারিখ হলো 5/3/2021। বন্ধুরা, এই নোটিশটিকে টেক্সট আকারে পড়তে, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে আর অ্যাপ্লাই লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে। সেখানে আপনারা একটা লিঙ্ক দেখতে পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা পোস্টটিকে টেক্সট আকারে পড়তে পারবেন এবং নিচে স্ক্রল করে গিয়ে সেখানে আপনারা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করার এবং অ্যাপ্লাই করার লিঙ্ক পেয়ে যাবেন। আজ তবে এখানেই শেষ করছি বন্ধুরা। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট সবার আগে পেতে হলে আপনাদেরকে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশনটিকে অন করে দিতে হবে, যেন আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক আর শেয়ার করে সমস্ত বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেবেন। চাকরি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল আর আমার ফেসবুক পেজের সঙ্গেও যুক্ত হয়ে যেতে পারেন। এগুলোর লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল ইন ব্রিফ।